সেলফ মার মার তাড়াতাড়ি কেন হাতে নিয়ে পড়ে যাও এটা শুনতে হবে না দাদা মার হ্যাঁ ডিসকভার শেষ মডগার্ড মডগার্ডটা তো মডগার্ডের মোবিল তারপরে ভালো কাজ করতে মাইনে বেড়ে যাবে, তারপর সবাই যাবে। এটা করুক না, তারপর আমি দেখছি মাইনে তো বেড়ে যাবে।
কেসটা কোথায় খাওয়ালো? আমার কাছে আবেদন করা হবে। আবেদন করা হবে? নিয়ে বাবার কাছে বলবে। তোদের কি খরার বেডরুম আবেদন দিয়ে দেবো, এও সেই একই আবেদন। বাবার কাছে বলবে যে এরকম সর্বত্র কাজ। হ্যাঁ তুমি নাম করবে আমার তা তুই তো বললি এখানে তোর একটা এক্সট্রা ঘর আছে, কলকাতায় গেলে কলকাতার এক্সট্রা ঘর করতে। তাহলে চিন্তা করে ছেলে বিয়ে দেওয়ার জন্য তাই চিন্তা করছে বাবা নাকি? এক্সট্রা কখন ঘর করে? ছেলে বড় হয়ে গেছে, ছেলে আলাদা ঘর দিতে হবে, বিয়ে দেওয়া দিতে হবে, সেই জন্য তো এক্সট্রা ঘর করতে। কলকাতায় একটা এক্সট্রা ঘর করতে, এগুলো এক্সট্রা ঘর আছে। তার তো চাপে কি আছে? এই আমাদের গল্প করতে যে আমাদের থেকে আমার থেকে এক্সট্রা ঘর করেছে বাবা। বলছি যে ওই যে দুটো ওই বাড়িটা দেখলাম তবে কি গেলাম তবে শোনা দরজা সেটা দরজা বাড়ি দরজা বাড়িতে ওই জাহাজ কত হ্যাঁ আমি একটু টাইম দিচ্ছি উপরে একটা নরমাল গ্লাস তুমি ছবি পাঠাচ্ছি ওদের কাছে বলে দাও দেরি হয়ে যাবে তো ভুলিনি তোমার হ্যাঁ, দাদা টেনশন নেই। কি করবে কেন? ঠিক আছে তুই কোন সময় দেখি আমি তুই তারপরে হ্যাঁ, কোশ্চেন দিয়ে আমি দেবো বলে তোমাকে। অনেক কাজ করতে ঘুরে খুব ডিস্টার্ব হয়ে যায় ঠিক আছে, ঠিক আছে, দিলে হবে কালকে দেবো বলে। আমার বাড়িতে আছে এখানে, ওই দোকানে দিয়ে না দিয়ে দেবো টেপ জুড়ে দিলে হবে। আমি কালকে দেবো বলে তোমাকে, বাড়িতে আছে। বাড়িতে অনেক আয়না পড়ে আছে, বুঝলি, আমার মনে নেই। তুই যদি রাত্রে ফোন করতে পারো তাহলে কোনো ব্যাপার নেই। এখন যায়নি তো ছুটি কি হবে? আছে, আছে। মামুর বাগান এই খারাপ হয়ে গেছে, বাগানে নিয়ে আসতে পারি না সাইডে বলতে বললে সাইডে দাঁড় করে ধরে নিলে চলে আসবে ওইভাবেই তো যায় নিয়ে আসবে
কিছু না, বটন খুলে বসছিস তো? বটন খুলে এটা তার বইটা নিয়ে আর এটা ধরে নিলে ও চলে আসবে।